পিটুমণি, কি করছো আজকে? মনি মারলো? মামনির সাথে ফ্যান পরিষ্কার করছো? মিউ মিউ, তুমি আমার সাথে ফ্যান পরিষ্কার করছো? ও, মামনি কি হেল্প করো? ও আচ্ছা আচ্ছা, এই যে আমার বাচ্চাটা আমার সাথে ওদের ফ্যান পরিষ্কার করতেছে। হুম হুম। কোন দিকে ময়লা আছে আম্মু? কোন দিকে ময়লা আছে দেখো তো। কোন দিকে ময়লা আছে? এদিকে? তুমি কি ফ্যান পরিষ্কার করছো না বল খেলা করছো? তুমি খেলা করছো? কাজ করছো? কাজ করছো? নামতে পারছো না? নামতে পারছো না? নামবেও না সে। আজকে একটু কাজ করতে শুরু করছি। কয়েকদিন তো শরীর খারাপের জন্য কিছুই করতে পারি না। পরে এই যে এই অবস্থা। আমি যেদিকে যাব তার সেদিকে যাইতে হবে। মামা, মিটু, ম্যাও, পাপা, ম্যাও, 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 ম্যাও। তুমি কি আমার বিলাই ছানা? মিঠু আমার বিলাই ছানা। আমার বিলাই ছানা। আমার বিলাই ছানা। আসো, সে উঠবেও না এটার মধ্যে থেকে, মজা পেয়েছে। ইটস লাইক এ রিডল টু ইউ। হুম। তোমাকে এখানে ঝুলু করে দিই, ঝুলু করে দিই। কেমন হলো? কেমন হলো? দোল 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 দোল। সরি, এত কাশি হয়েছে বলার মতো না। মামা, ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ করে দিই, আল্লাহ হাফেজ করে দিই। বাই বাই।